জীবন চলার পথে শত্রু বানাই লাভ নাই। আপনি উপকার করে বন্ধু বানান। সে যদি আপনাকে নিজে থেকে শত্রু ভাবে, তার আল্লাহরে সে জবাব দিবে, আপনার কোনো দায়ভার নাই। আপনারটা আপনি করে যান। মনে রাখবেন, আমি শুধু আপনাদেরকে একটা কথা বললে বুঝতে পারবেন, এই পৃথিবীর পুরা সিস্টেমটা দুইটা জিনিসের সাথে সমন্বয়। বিজ্ঞানের ভাইয়ের আমার চাইতে ভালো জানে, একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে চন্দ্র। জোয়ার ভাটা হয় কিসের সাথে সম্পর্ক? একটু জোরে বলি, আরো জোরে বলি।